হ্যালো ভিউয়ার্স, তোমাদের এই ইউটিউব চ্যানেলে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ টপিক, অর্থাৎ পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আছে, কারণ এইগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুব বেশি। আমি এগুলো প্রতিদিন 10টা করে দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, যতগুলো আছে এই রকমগুলো প্রশ্ন দেব, যতগুলো দেবো আশা করি সেগুলোর মধ্যেই আসবে। ঠিক আছে, প্রশ্নগুলো কিভাবে আসবে এখন আমি সেভাবে প্রশ্ন দিচ্ছি না, এখন জাস্ট তোমাদের মুখস্থ করতে হবে, এগুলো মনে রাখতে হবে। আমি কিভাবে প্রশ্ন আসবে সেই মানে নমুনা প্রশ্ন উত্তরগুলো ঠিক যেভাবে আসবে ঠিক ওই রকমভাবে আমি পরবর্তীতে ভিডিও দেব। ঠিক আছে, তাই পরীক্ষার আগের দিন পর্যন্ত তোমরা আমার এই চ্যানেল ফলো করো। তো সময় না বাড়িয়ে শুরু করছি। সাউন্ডস অফ অ্যানিমালস, বার্ডস, অর্থাৎ পশু পাখির ডাক বা আওয়াজ, অর্থাৎ কোন পশু পাখির কী ডাক সেটা এখানে আলোচনা করছি। ঠিক আছে, এখানে দেখো অ্যানিমালস বা বার্ডস রয়েছে। অ্যানিমাল মানে পশু, আর বার্ডস মানে তো বার্ড মানে তো পাখি জানোই। সাউন্ডস মানে আওয়াজ, সাউন্ডস মানে আওয়াজ বা শব্দ বা ডাকও বলতে পারো। মিনিং অর্থ, অর্থাৎ এই দুটো মিলে যে অর্থ সেটা আমি করছি। ঠিক আছে, 1 নম্বর দেওয়া রয়েছে ডগস। ডগ মানে কুকুর, কুকুরের ডাকে কি বলে? কুকুরের ডাকে বলা হয় বার্ক। কুকুরের ডাকে কি বলা হয়? বার্ক। তো ডগস বার্ক। ঠিক আছে, অপশন দিতে পারে এরকম, আমি বলে দিই। ডগস বার্ক, হিস, ট্রাম্পেট, টুইটার। কোনটা উত্তর হবে? ঠিক তোমাদের সেরকম উত্তর করতে হবে। তাহলে অর্থটা কি হবে? কুকুর ঘেউ ঘেউ করে। 7 জন্য অর্থ দিয়ে দিবে ডগ বার্কস, ট্রান্সলেট করো, অনুবাদ করো। কি করবে? ক্লাস 8 জন্য দিয়ে দেবে। 6 জন্য 5 এবং 6 মোটামুটি একই রকম থাকবে। 8 জন্য থাকবে কুকুর ঘেউ ঘেউ করে, ইংরেজিতে ট্রান্সলেট করো, তখন তোমাদের কোথাও ডগস বার্ক। ঠিক আছে, তাই প্রত্যেক ক্ষেত্রে বলি যে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম শ্রেণীর জন্য হতে পারে। ঠিক আছে, টেন্সের ক্ষেত্রে দিয়ে দিতে পারে। তারপরে চলে আসি স্নেক্স, সাপ। সাপরা কি করে? হিস করে। কি আওয়াজ করে? হিস হিস আওয়াজ করে। সাপ হিস হিস করে। তারপরে এলিফ্যান্টস, এলিফ্যান্টস মানে হাতি। এলিফ্যান্ট কি করে? ট্রাম্পেট করে। কি করে? ট্রাম্পেট করে। হাতি ডঙ্কা ডাক দেয়, অর্থাৎ প্রচন্ড জোরে আওয়াজ করে। ঠিক আছে, হাতি ডঙ্কা ডাক দেয়। তারপরে রয়েছে ক্যামেলস। তারপরে কি? ক্যামেল মানে উট। উটও হচ্ছে ট্রাম্পেট। হাতিও ট্রাম্পেট, উটও ট্রাম্পেট। এটা মাথায় রাখবে কিন্তু। উট ভেরি ডাক দেয়। ঠিক আছে, উট কি ডাক দেয়? ভেরি ডাক দেয়। বোঝা গেল? তারপরে চলে আসি তারপরে আমরা চলে আসবো উট হলো বার্ডস। বার্ডস মানে পাখি। পাখি টুইটার। পাখি কি করে? টুইটার করে, অর্থাৎ কিচিরমিচির করে। দেখবে অনেক সময় দেখবে মোবাইল একটা অ্যাপ রয়েছে, ঠিক আছে, টুইটার যাকে বলা হয়, ওখানে পাখির ছবি দেওয়া রয়। তো বার্ডস কি হবে? টুইটার। বার্ডস টুইটার হবে, পাখি কিচিরমিচির করে। তারপরে ক্যাটস। ক্যাটস মানে তো জানোই, ক্যাট কি করে? বিড়াল মিউ মিউ করে। তারপরে বিড়াল মিউ মিউ করে। ডাবস মানে ঘুঘু পাখি কি করে? কুকু করে। কি করে? কুকু। ঘুঘু পাখি ঘুঘু ধ্বনি দেয়। ঘুঘু পাখি কি ধ্বনি দেয়? ঘুঘু ধ্বনি করে। পিজিয়ন্স। পিজিয়ন্স মানে পায়রা। পিজিয়ন্স মানে কি? পায়রা। পিজিয়নও হবে কু, তার মানে ডাব এবং পিজিয়ন দুটোই হবে কু। ঠিক আছে, তাহলে পায়রা বকম বকম করে। পায়রা কি করে? বকম বকম করে। বিজ মৌমাছি। মৌমাছি কি করে? হাম। মৌমাছি কি করে? হাম। তাহলে মৌমাছি গুনগুন করে। মৌমাছি কি করে? গুনগুন করে। হর্সেস মানে ঘোড়া। ঘোড়া কি করে? নেই। ঘোড়া চিহি করে ডাকে। ঘোড়া কি করে? চিহি করে ডাকে। বোঝা গেল? তো ঠিক এই 10টা আজকের জন্য ভিডিও রইল। আগামীকাল আবার ভিডিও দেব। ঠিক আছে, আপাতত এটাই। তোমরা এরপরে আরো অবশ্যই ভিডিও দেবো, দেখে নাও। ঠিক আছে, ধন্যবাদ তোমাদের সকলকে।